হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা এক বাহরাইন প্রবাসী ভাই ওনার অনেক পণ্য আজকে 4-5টা পণ্য নিয়েছে আমাদের থেকে। যেমন হচ্ছে আপনার নোভা এয়ারকুল যে ফ্যানটা, তারপর যে জিএফসি সিলিং ফ্যানটা 3 পাকা অ্যান্ড 5 পাকা সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান। তো উনি অন্যান্য ভিডিওগুলো দেখছে, তারপর ওনার বিশ্বস্তযোগ্য হয়েছে ওরিয়ন ইলেকট্রনিক্স। তো আজকে ওরিয়ন ইলেকট্রনিক্সের 4-5টা প্রোডাক্ট নিয়েছে। আর ওনার নামটা আমি বলি, উনি বাহরাইন প্রবাসী ভাই, যেটা নাম হচ্ছে ওনার শাহজাদ হোসেন আহমেদ। ওনার পিতা হচ্ছে আপনার আহমেদ আলী, মাতা সুফিয়া বেগম। আর ওনার হচ্ছে গ্রাম হচ্ছে রামচন্দ্রপুর। ওনার হোল্ডিং নাম্বার হচ্ছে 5/48 আর ওয়ার্ড হচ্ছে 5। আর হচ্ছে পোস্ট অফিসের জার্মিতা অ্যান্ড থানা সিগান অ্যান্ড জেলা হচ্ছে মানিকগঞ্জ। তো উনি প্রত্যেকটা ফ্যানের যেগুলো নিচে, যেমন আপনার ঘরের মধ্যে যেরকম 30-61 নোভা, যেটা আপনার এয়ার কুলার, যেটা আপনার সরাসরি কারেন্টও ইউজ করতে পারবেন অ্যান্ড চার্জে ইউজ করতে পারবেন। সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনার ফুল টাইমের যদি দিনের 24 ঘন্টা যদি কারেন্টে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা কারেন্টে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। আমি এটা মডেলটা আপনি বলে দিই, নোভা মিক্সড ফ্যান, মডেল নাম্বার হচ্ছে 3061, লাইট এলইডি টাইপের রিমোট কন্ট্রোল যেটাকে বলে। অ্যান্ড প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার, যেটা ওয়ারেন্টি পাবেন আপনি 1 বছর। আর সবচেয়ে সোলার প্যানেল আপনি ইউজ করতে পারবেন। তারপর 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যান, মানে আপনার ফ্যানভাবে ইউজ করতে পারবেন অ্যান্ড রিচার্জেবলভাবে ইউজ করতে পারবেন অ্যান্ড মিক্স ফ্যান হিসাবে স্ট্যান্ড ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে এটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে জিএফসি 3 পাকার মধ্যে হোয়াইট কালার, যেটা সিলভার কালার, 2023-এর সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে বড় কথা বলবো, একটা কথাই বলবো যে জিএফসি ফ্যান কিন্তু নাম শুনলে যে কেউই মানে এতটাই পরিচিত জিএফসি কোম্পানি, যেটা চোখ বন্ধ করে কিনতে পারে। তা আজকে যেটা আবার 5 পাকা, যেটা স্টম পাক পাঞ্জাবের যেটা ফ্যানটা নিয়ে আসলাম দেখেন। আর উনি অনেক মানে একটা কথা বলবো যে যেটা শাহাদাত হোসেন ভাই, যেটা অনেক ভিডিও দেখছে। অনেক ভিডিও দেখার পরে কিন্তু লাস্টে যে ওরিয়ন ইলেকট্রনিক্সে, যে না অন্তত ওরিয়ন ইলেকট্রনিক্সে যে আমি মানসম্মত পণ্য পাবো, সেই বিধায় আজকে কিন্তু শাহজাদ ভাই আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্ডার দিয়েছে। তো আর এগুলো হচ্ছে যে 5 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় ফ্যান। এর মধ্যে দেখেন 5টা পাকা যখন লাগাবেন তখন যে কতটা সুন্দর দেখেন, রাজকীয় স্টাইল, যেটা প্রত্যেকটা আবার চাক্কু পাকা। আর চাক্কু পাকার কারণে কিন্তু বাতাসটা ঠান্ডা পাবেন। তো এরপর দিয়ে অরিজিনাল কীভাবে চিনবেন, আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন, 100% কপারেট গ্যারান্টি, পিওর কপার, মেড ইন পাকিস্তান, খোদাই করা, 2023 খোদাই করা, পিওর কপার, মেড ইন পাকিস্তান অ্যান্ড নাজির ইন্ডাস্ট্রি যে লিমিটেড, যেটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান, যেটা 5 পাকার মধ্যে সবচেয়ে গোল্ডেন কালার, যেটা রাজকীয়ভাবে রাজকীয় স্টাইল ফ্যান। অ্যান্ড যেটা জিএফসি, আর জিএফসির পাকাটা কিন্তু আপনারা একটা দেখবেন যে হোয়াইটের মধ্যে সিলভার কালার, কিন্তু ফ্যানটা অনেক সুন্দর। আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সাথে দেন, তারা আমাদের সময়ের সাথে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে তার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো এবার বলা যায় সুনীল ভাই, এটার কত আরপিএম থেকে শুরু করেন প্রত্যেকটা, যেমন এটা 5 পাকা যে গোল্ডেনটা, যেটা পাক পাঞ্জাব সোবার ডাবল বেয়ারিংয়ের মোটর, 100% কপারেট গ্যারান্টি। এটা আরপিএমটা আপনি 365 আরপিএমের। আর জিএফসি যেটা হচ্ছে 320 আরপিএমের। আর প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা হচ্ছে প্রত্যেকটা, যেটা পাকিস্তানি ফ্যান যদি নেন সেক্ষেত্রেগুলো আমি একটা কথা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে যদি জিএফসি নেন সেক্ষেত্রে যে ওয়ারেন্টি কার্ডের মধ্যে অবশ্যই জিএফসি লেখা থাকবে। যদি পাক পাঞ্জাব নেন সেক্ষেত্রে পাক পাঞ্জাবে থাকে। তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। আর 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস, এনি প্রবলেম অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। তো এর মধ্যে একটা বলি যে ওরিয়ন ইলেকট্রনিক্স এর একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা ওরিয়ন লাক্সারি সিলিং ফ্যান। এটা এই নামে সার্চ দিলে আপনি ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এবার বলা যায় এদিকে প্রত্যেকটা বলা যায়, অ্যান্ড এটার সাথে যে আবার যেটা চার্জার ফ্যানের, যেটা মিক্সড ফ্যানের যেটা বলবো, এটা কিন্তু প্রত্যেকটা রিমোট কন্ট্রোল। আপনি এটা রিমোটও ইউজ করতে পারবেন, হাই লো মিডিয়াম করতে পারবেন। অ্যান্ড টেম্পারেচার দিয়ে রাখবেন যে কতটুকু আপনার দরকার, ওই টাইম অনুযায়ী আপনার ওটা অটো বন্ধ হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে উনি ফ্যানগুলো ওনার মা বাবার জন্য, বিশেষ করে উনি বাহরাইন প্রবাসী, তো ওনার মা বাবার জন্য, মানে মা বাবার সবচেয়ে বড় কথা কি, সবার কাছে কিন্তু সবার আগে কিন্তু আল্লাহর পরে মা বাবা। তো আল্লাহর পরে মা বাবা থাকার কারণে কিন্তু উনি এত চেষ্টা করছে যে ওনার মা বাবাকে, এটা কিন্তু আরেকটা খুব মজার বিষয় হচ্ছে, ওনার মা বাবাও জানে না যে এত সুন্দর সুন্দর কালেকশন উনি ইউটিউব থেকে, ওরিয়ন ইলেকট্রনিক্স থেকে পণ্যগুলো কিনছে। তো আজকে ওনার মা
বাবা সারপ্রাইজ দেওয়ার জন্য সেগুলো সবগুলো কালেক্ট করে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেঁতুলে আমরা হোম ডেলিভারি দিই। তো মা বাবার উপরে কিন্তু আর কেউ নেই। তো একটা কথা বলো, শাহাদাত ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, উনি যিনি সব পণ্যগুলো ঠিক মতো সবগুলা লাগে ইউজ করতে পারে, অ্যান্ড মা বাবাকে যেমন সবচেয়ে সুখ ভালোবাসা সব কিছু দিতে পারে। তো ওনার আমি গ্রামটাতে বলে দিলাম রামচন্দ্রপুর, যেটা হচ্ছে আপনার থানা হচ্ছে সিঙ্গার আর জেলা হচ্ছে মানিকগঞ্জ, আর উনি হচ্ছে বাহরাইন প্রবাসী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা প্রোডাক্টই যদি আপনার আমাদের কাছে অর্ডার করতে চান, প্রত্যেকটা কিন্তু যে আপনার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বেড়ে আপনার হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।